নতুন বা পুরনো যে কোনো ফোনেই আমাদের স্পিকারের প্রবলেম হতে পারে। এর জন্য এখন মোবাইল কোম্পানিগুলি স্পিকার চেক করার জন্য এবং স্পিকার ক্লিন করার জন্য একটা অপশন দিয়ে দিয়েছে, যেটা আপনার স্পিকার ভালো অবস্থাতেও বা খারাপ অবস্থাতেও আপনি ক্লিন করে নিতে পারেন। তাতে আপনার সাউন্ড এবং স্পিকার অনেক বেশি ভালো থাকবে। তো কিভাবে এই সেটিংসটা পাবেন এবং করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন নতুন নতুন সেটিংস পাওয়ার জন্য এবং টাকা ইনকাম করার বিভিন্ন টিপস অ্যাপ সম্পর্কে আপডেট থাকার জন্য। তো এক্ষেত্রে আমি আপনাদের নতুন কোনো অ্যাপ ইনস্টল করার কথা বলবো না। আপনারা চলে যাবেন আপনার ফোনের সেটিং অপশনে আসার পর আপনি নিচের দিকে চলে আসবেন। এক্ষেত্রে আপনি একটা অপশন দেখতে পাবেন অ্যাডিশনাল সেটিং। এরকমভাবে আপনি যদি অ্যাডিশনাল সেটিং আপনার ফোনে না পান, তাহলে আপনার ফোনে মডেল আমাদের কমেন্ট করতে পারেন, অথবা আপনি ওপরে সার্চ বক্সে গিয়ে অ্যাডিশনাল সেটিং বলে সার্চও করে নিতে পারেন। এটা করে নেওয়ার পর আপনি এখান থেকে অ্যাডিশনাল সেটিংয়ে ক্লিক করে দিবেন। অ্যাডিশনাল সেটিংয়ে ক্লিক করার পর নিচের দিকে ক্লিয়ার স্পিকার বলে আপনার কিন্তু একটা অপশন দেখতে পাবেন। এই ক্লিয়ার স্পিকারে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিয়ার স্পিকারে ক্লিক করলে আপনাদের ফোনে এরকম একটা অপশন চলে আসবে এবং এরকম একটা ডিসপ্লে শো করবে, যেখানে আপনার লেখা থাকবে যে আপনার ফোনটা যে স্পিকার আছে সেই স্পিকার কিভাবে ক্লিয়ার হবে এবং মোবাইল নিজে থেকেই কিভাবে ক্লিন করবে। এবং এর জন্য এই ফোনের ক্ষেত্রে 30 সেকেন্ড সময় নেবে। আপনার যেটা করতে হবে, আপনার ফোনের যে ভলিউম আছে সেই ভলিউমটাকে আপনার কিন্তু ম্যাক্সিমাম করে দিতে হবে। ম্যাক্সিমাম করে দেওয়ার পর আপনার নিচের দিকে স্টার্টে ক্লিক করতে হবে। স্টার্টে ক্লিক করে দিলে আপনার ফোনে বিভিন্ন রকম আওয়াজ হবে এবং এই আওয়াজের মাধ্যমে আপনি দেখতে পাবেন আপনার ফোনের স্পিকারে যে ধুলোবালি জমে আছে সেটা কিন্তু বের হয়ে যাচ্ছে। এটা আপনি 1 থেকে 2 বার করবেন। এই 2 বার করলেই কিন্তু হবে। আপনার যদি স্পিকার খুব খারাপ হয়ে গিয়ে থাকে, তাহলে কিছুক্ষণ অন্তর অন্তর আপনি 2 থেকে 3 বার ট্রাই করতে পারেন। আর যদি আপনার স্পিকার ঠিক থাকে, তাহলে আপনি 1 থেকে 2 বারই করবেন। এটা করলে আপনি দেখতে পাবেন আপনার ফোনে স্পিকার আগের থেকে অনেক বেশি ক্লিয়ার হয়ে গেছে এবং সাউন্ডও পরিষ্কার হয়ে গেছে। আর এরই সাথে আমরা কিছু স্পিকার এখানে শেয়ার করেছি, যেটা আপনি ব্লুটুথ কানেক্ট করে চালাতে পারবেন। সেটা কিন্তু চেক আউট করতে পারেন। ধন্যবাদ।